নমস্কার জিএসএম বন্ধুরা, আমি এমডি ajit আপনাদের কাছে এসেছি আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। যে ভিডিওতে আমরা তুলে ধরছি যে জিও কোম্পানির যেসব কিপ্যাডওয়ালা মোবাইলগুলো এসেছিল, এই কিপ্যাডওয়ালা মোবাইল আমরা কিভাবে উইদাউট বক্স ছাড়াই আমরা ফ্ল্যাশিং করব। তা নিশ্চয়ই আপনাদের এই ভিডিওতে আমরা দেখাবো যে উইদাউট বক্স ছাড়াই আমরা ফ্ল্যাশ টুল দিয়ে জিও কোম্পানির কিপ্যাডওয়ালা মোবাইলগুলো কত সহজে আমরা ফ্ল্যাশিং করে নিতে পারছি। আর তার আগে একটা কথা, যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তা চলুন আমরা দেখি যে জিও কিপ্যাডওয়ালা মোবাইল আমরা কিভাবে ফ্ল্যাশিং করছি। প্রথমে আমাদের যেতে হবে এই কুইফিল টুলটাকে আমাদের ওপেন করে নিতে হবে। ডবল ক্লিক করে ওপেন করে নেওয়ার পর তারপর আমাদের কাজ থাকবে মোবাইলের ব্যাটারিটা একসঙ্গে লাগিয়ে আমাদের যে মাঝখানে যে ভলিউম, মাঝখানে যে আপ ডাউন লেফট রাইট যে আমাদের সুইচটা আছে, ওই সুইচ আমরা আপ আর ডাউন একসঙ্গে চেপে ধরে রাখবো। চেপে ধরে রেখে জাস্ট ইউএসবি কেবল ঢোকাবো। ইউএসবি কেবল ঢোকানোর সঙ্গে সঙ্গে মোবাইলটা একটা ভাইব্রেট হবে। ভাইব্রেট হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওয়েলকাম যে ড্রাইভার, ওই ড্রাইভারটা নিয়ে নেবে। তা অলরেডি আমাদের ড্রাইভারটা নিয়ে নেওয়ার পর আমাদের এরপরে কী করতে হবে, এরপরে করতে হবে যে এ প্লাগ বিল্ড, এইখানে ক্লিক করতে হবে। এ প্লাগ বিল্ডে ক্লিক করার পর আমরা চলে যাব ব্রাউজারে গিয়ে আমাদের ফাইলটা যাতে ডেস্কটপে সেভ করা আছে আমরা ডেস্কটপ থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা এই যে আমাদের ফাইলটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমাদের তারপরে যে লোড XML এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আওয়ার প্রোগ্রাম যে প্রথমে QNC উইদাউট QNC এইটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা যে প্যাচ 0 প্যাচ 2 আমরা প্যাচ 0টাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর তারপর আমাদের কাজ থাকবে এই যে ডাউনলোডিং অপশানটা আছে, এই ডাউনলোড অপশানটা আমরা ক্লিক করব। যখন এই ডাউনলোড অপশানটা আমরা ক্লিক করব তখনই আমাদের মোবাইলটা ফ্ল্যাশিং হতে শুরু করবে। তা চলুন আমরা ডাউনলোড মোডটাকে ক্লিক করে আমরা মোবাইলটাকে ফ্ল্যাশিং করি। আমাদের কত সুন্দরভাবে আমাদের মোবাইলটা ফ্ল্যাশিং হলো। এইভাবে আপনারা আমাদের ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ ভাবে কাজ করবেন। কাজ করলে আপনারা অবশ্যই কাজগুলো সাকসেসফুল হবেন। আর এই ফ্ল্যাশ ফাইল আর এই টুলটা যদি আপনাদের লাগে, আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করবেন।